वेलकम टू सजीर बाइक बंगाली चैनल अपन सबा के स्वागत जानाई नाम हमें सजीरुद्दीन और अपना देखें हमारे यूट्यूब चैनल सजीर बाइक गुरु बंगाली चैनल। तो मेकानिक बंधुरा आजकल भिडियो टपिक हे हमारे हुंडा साइन बाइक आई बाइकर जो हेडलाइट लैम्प आज लैम्पटाते एक रे जमन लाइट कम देखा दे तो क्षेत्र में कि एलईडी बल्ब यूज करते लाइट परिवर्तन है और लाइट खूब भलो है। तो ये भिडियोर माध्यम जदि आपनारा एलईडी लैम्प जो बाइके फिटिंग करें तेल की लाइन दीबें जमन एक थे एसि कारेंट एक थे डिसि कारेंट आगे लैम्प जो आज हमारे एट एसि कारेंटे चले और एलईडी जो आज हमें डिसि कारेंट करते हैं। तो डिसि कारेंट जो ना करी तेल ये लाइट भलो जल्बे ना और एक्चुअली काटारो सम्भावना थे। तो एक्चुअली देव जे डिसि वोल्टेज तैरि करब और क्यों फिटिंग करो देखा। तो मेकानिक बंधुरा भिडियो अनेक सुंदर है तो भिडियो लाइक करबें शेयर करबें और हमार चैने फर्स्ट टाइम एसे थकें तो हमार चैनल सबसक्राइब कर। तो चलिए देरी ना करी भिडियो स्टार्ट करी अपन के बी क्यों अपनारा कनेक्शनगुलो करबें और क्यों लैम्प फिट करबें। तो चलिए हेडलाइट खुलते हैं नाटगुलो खुले खुले गए ना एक टानो बस दो साइड लक आज एक खुल। तो आगे लैम्प लागिए दाओ ये लैम्प फिटिंग कर दाओ किच्छू करते हैं ना वो खुलो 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 लैम्पर मध्य हमें किच्छू करते हैं ना शुद्ध कनेक्शन के उल्टा उल्टा करते हैं से अवश्य अपन के देखो। हेडलैट एखे जले गए फिटिंग कर दिए एबंधा क्च करब हेडलैट लैम्पर मध्य। तो ये बाइके हमें कम्पानी दिए बीएस फोर तो ये हेडलैट अफ ऑन करार सिसटेम नहीं गाइस ये देखें ये हैंडल बारे सुइचर तार जो हेडलैटर जो सुइच आज डिपार सुइच। तो ये जैकटा के खुले निब खुले नवर पर जेटा वायरिंग थे आसते ये हैंडल बार थे ना वायरिंग थे आसते एक तार खुलब ठीक है अपन के खुले देखा नच प्लस तो तो आमरा तार काटबो ना बाई चांस जदि कोनो दिन आबार ओई ल्याम्पटा लागाई ताले किन्तु एटा आमरा आबार लागिए दिब। तो एटा आमरा खुले निलाम देखें कि कलारे तार आछे देखते पाच्छेन एई तारटाते आमादेर एसि भोल्टेज आसबे सेटा आपनादेरके प्रूफ करे देखिए दिच्छि। तार आगे आमरा कनेक्शनटा करे दिई जे आमरा एखाने आमरा डिसि भोल्टेजटा किभाबे दिब। तो धरेन आमि एकटा तार बोल्लाम तारटा एकटु पतला करते हबे जो एक जगह लगाबो बस। तो यही तारटा लगाबो यही तारे जेटा एखाने एकटा तार आछे जेटा देखें हाड़ा कलर तार जेटा खुले तो ओटाते आमरा भरबो इनपुट वोल्टेज देव डिसि वोल्टेज यही तारटाते और ये जैकटा आमरा एखाने लागिए दिलाम बस। एबार आपनादेरके देखाच्छि एखाने आमादेर स्टार्ट देवार समय आमादेर एकटा एसि भोल्टेज आसबे सेटा ल्याम्पेर माध्यमे देखाच्छि एखन स्टार्ट करब और एकटा तार आमरा एखाने लागाबो और एकटा आमरा एखाने लागाबो। एबार बाइकटाके स्टार्ट करले आमादेर ल्याम्पटा जलबे देखेन ल्याम्प जलछे चाबी बंद कर दिलाम और चाबीटा अन करलाम आर जलबे ना तार माने आमादेर एसि भोल्टेज आसछे। तो ये हमें ब्लैक टेप करते हैं ब्लैक टेप दाओ ये ब्लैक टेप कर देव जान बडिर संगे शर्ट ना है एसि भोल्टेजा के शर्ट ना है बस। एबार गाइस एटा तार जेटा लागिए एखाने एखाने डिसि भोल्टेज देव तो सेटा किभाबे दिब। तो चलिए एबार आपनादेरके बोली जदि आपनारा हेडलाइटर हेडलाइटटाके जदि अफ करते चान जे सब समय भाबछेन जे आमरा जालाबो ना तार जोन्नो एक्सटार्नल आमरा सुइचो लागाते पारि बाट आमि आजके लागाबो ना आपनादेरके देखिए दिच्छि जे किभाबे आपनारा लागाबेन। तो धरे नेन एकटा तार जेटा आमरा एखाने लागिएछि एई तारटा खुलेछि आर एखाने एकटा एक्सट्रा तार दिएछि जेटा आमादेर जेटा ब्राउन कलर आछे तो एकटा तार आमरा एखाने लागाबो
একটা তার আমরা সুইজে দিব, ঠিক আছে। একটা সুইজে দিলাম, আর একটা যেটা সুইজে তার আছে সেটাকে আমরা দেব একটা ডিসি ভোল্টেজ, যেন ভোল্টেজটা আমরা এখান থেকে অপন করে ওখানে যাই। তো ডিসি ভোল্টেজটা আমি কোথায় পাবো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইন্ডিকেটারের মধ্যেও পাবো ব্ল্যাক কালারের তারটা, যেমন হিরো হোন্ডা কিছু কিছু বাইকে আমাদের, যেমন হিরো কোম্পানির বাইক আর হোন্ডা কোম্পানির বাইকের আমাদের ব্ল্যাক কালার যেটা আছে ওয়ারিংয়ের মধ্যে, সেটা আমাদের ভোল্ট চাবি অন করলে 12 ভোল্ট আসে। তো আমরা যে কোনো এখান থেকেও নিতে পারি। তো আমরা নিব ব্রেক সুইচ থেকে নিব, বেশি ভালো হবে। এখানে ব্রেক সুইচের তার যেটা আছে এখানে দেখেন, এখানে আমাদের কালো কালারের তার আছে, একটা সেলফের সুইচে যাচ্ছে আর একটা ব্রেক সুইচে। আমরা এখান থেকে নিয়ে নেব। এখানে কালো তার যেটা আছে ব্ল্যাকের তার, এটা ভরে দিলাম আর এর ওয়াইরিংয়ে ভরে দিব। বাস এবার আপনাদেরকে দেখাচ্ছি হেডলাইটটা আমাদের অপন হবে। দাও হেডলাইট ওখানে আছে, তো বন্ধুরা দেখেন। এবার ল্যাম্পটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যদি আমি সুইচটা অন করি তো আমাদের জ্বলছে, দেখেন। এবার আমরা এখান থেকে ডিপার দিব, তো ডিপার দিলাম আমাদের এই লাইটটা জ্বলতে লাগলো, দেখেন। আর এখান থেকে আমরা বন্ধ করে দিলাম, ঠিক আছে, এখানে বন্ধ করে দিলাম, অন করে দিলাম, আর এখান থেকে আমরা ডিপার কাজ করব, আমাদের ডিপার কাজ করবে। এবার এখান থেকে আমরা বন্ধ করে দিলাম, তো এভাবে আপনারা বন্ধও করতে পারেন, ঠিক আছে। তো এ বাইকে আমি সুইচ আর লাগাবো না, আপনাদেরকে বললাম যে কীভাবে লাইটটা আপনারা বন্ধ করতে পারেন, কীভাবে এলইডি লাইটটা কানেকশন করতে পারেন। শুধু ডিসি ভোল্টেজে আমরা এলইডি লাইটটা দিতে পারি, যেন আমাদের লাইটটা উজ্জ্বল হয় আর ভালো লাইটটা ক্লিয়ার দেয়। এসি ভোল্টেজ যদি আমরা দিই তাহলে আমাদেরকে ডায়োড দিয়ে লাগাতে হবে, তাহলে ল্যাম্পটা কাটবে না, আর ওখানে একটা কন্ডেন্সারও লাগবে। তো সেই ক্ষেত্রে অনেক কিছু করতে হয়, তো করবো না। আমরা বেশিরভাগ বাইকে আমরা ডিসি ভোল্টেজ দিয়ে আমরা এলইডি ল্যাম্পটা লাগাই। তো একটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, বেশিরভাগ বাইকের আমাদের ডিপার সুইচ যেটা থাকে তিনটে তার থাকে, তো তিনটে তার যে থাকে, তো আমাদের আপনাদের যে অন্য বাইকে যদি আপনারা লাগান তো কীভাবে লাগাবেন। ধরে নেবেন আমাদের তিনটে তার আছে, তিনটের মধ্যে একটা ইনপুট হবে আর দুটো আউটপুট হবে। তো যেটা আউটপুট হবে সেটা হেডলাইটে হোল্ডারে যাবে, আর যেটা ইনপুট হবে আলাদা, যেমন এই বাইকের এটা হচ্ছে ইনপুট, ঠিক আছে। আর স্প্লেন্ডার বাইকে থাকে হলুদ কালার, আর কিছু কিছু বাইকে আলাদা আলাদা থাকে। তো ওইটা আপনারা দেখবেন যে হেডলাইট ডিপার সুইচের মধ্যে আমাদের ইনপুট লাইনটা ব্যাটারি চার্জার থেকে আসছে, যেটা ওটা কোনটা তার আছে সেটা লক্ষ্য করবেন, তারপরে বুঝতে পারবেন। ওই তারটাকে কাটতে হবে, যেমন এই তারে আমরা দিয়েছি ডিসি ভোল্টেজ। তো হেডলাইট সুইচ আমরা যখনই খুলি তখনই বুঝতে পারি যে বাইকের মধ্যে আমাদের কোনটা ইনপুট লাইন আছে আর কোনটা আউটপুট লাইন আছে। তো এখানে আপনাদেরকে বলে দিচ্ছি, সাদা কালার যেটা আছে এটা আছে আমাদের আউটপুট, আর যেটা আমাদের ব্লুতে সাদা আছে সেটা হচ্ছে আউটপুট, আর এটা হচ্ছে ব্রাউন কালারে যেটা আছে এটা আমাদের ইনপুট আছে। তো ইনপুটে আমি দিয়ে দিলাম, এই বাইকে কাজ হয়ে গেল। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে বললাম এলইডি লাইট আমরা বাইকের মধ্যে কীভাবে ফিটিং করব। তো এলইডি লাইট লাগাতে গেলে আমাদেরকে ডিসি ভোল্টেজের প্রয়োজন, আর ডিসি ভোল্টেজটা কোথায় পাবে সেটাও বললাম। আর একটা কথা বলে দিচ্ছি, ডিসি ভোল্টেজ প্রত্যেক বাইকে প্রত্যেক মডেলে আলাদা আলাদা কালার থাকে, যেমন হিরো বাইকে আমাদের থাকে ব্ল্যাক কালারে তারে 12 ভোল্ট, চাবি অন করার পর প্রত্যেক জায়গাতে পৌঁছে যায়। এবার টিভিএস বাইকের ক্ষেত্রে বলে দিচ্ছি, অরেঞ্জ কালারের তারে আমাদের ইগনিশন অন করার পর 12 ভোল্টের সাপ্লাই সব জায়গাতে যায় অরেঞ্জ কালারের। আর যেটা আমাদের বাজাজ বাইকে হয় ব্রাউন কালারের তার থাকে, সেটা আমরা 12 ভোল্ট ইগনিশন অন করার পর বাজাজ গাড়িতে যাই। তো হিরো হোন্ডা আর হিরো এগুলো আমাদের ব্ল্যাক কালারে 12 ভোল্ট থাকে। তো আপনাদেরকে বললাম, আর একটা জিনিস বলে দিচ্ছি, যেটা আপনাদেরকে দেখালাম হেডলাইট সুইচের মধ্যে যেটা আমাদের ইনপুট লাইন আছে সেই লাইনটাকে আমাদেরকে কাট করতে হবে, যেটা চার্জার থেকে আসে, যেন ওটা এসি ভোল্টেজটা না কাটলে কী হয়, যদি আমরা ডিসি ভোল্টেজ দিয়ে দিয়ে বাইকটা স্টার্ট যদি করি তাহলে দুটো লাইন আমাদের এক হয়ে যাবে, আর আমাদের আর্মিচার কয়েলও কাটার সম্ভাবনা থাকবে, চার্জারও সম্ভাবনা থাকবে। তো এসি ভোল্টেজের তারটাকে খুলে দিবেন, ব্ল্যাক টেপ করে দিবেন, আর ডিসি ভোল্টেজ ওখানে লাগিয়ে দেবেন, বাস হেডলাইট ল্যাম্প জ্বলে যাবে।
তো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলে ফার্স্ট টাইম আসে থাকেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো থ্যাংক ইউ ভেরি মাচ, অল দ্য বেস্ট, জুড়ে থাকুন সাজির বাইকগুরু ইউটিউব চ্যানেলের সঙ্গে।